হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বেহালা বার্ডস ওয়ার্ল্ড। আশা করছি ভালো আছো এবং ভালো রাখছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা সেলিং ভিডিও, যেখানে আমার সেটআপের কিছু বার্ডস সেল রয়েছে। তো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। যারা যারা এগুলো নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা এই বার্ডসগুলো কালেক্ট করতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু পাইলট মার্কস, কিছু ব্লু মার্কস রয়েছে, যেগুলো সবই অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট। পাইলট মার্কসগুলো ফুললি অ্যাডাল্ট অ্যান্ড কনফার্ম পেয়ার। আর ব্লু মার্কসগুলো যেগুলো তোমরা দেখলে সেগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট ছিল। এখানেও একটা ডবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস তোমরা দেখতে পাচ্ছ, কনফার্ম পেয়ার, অ্যাডাল্ট পেয়ার এটাও, ইভেন রেজাল্ট করা পেয়ার এটা। তো আমি বেসিক্যালি লাভ বার্ডের সেটা পুরোপুরি সরিয়ে দিচ্ছি, কিছু রেখে দিয়ে আধ বাকিটা ম্যাক্সিমামটাই সরিয়ে দিচ্ছি। তার জন্য আমি এই লাভ বার্ডগুলো বেসিক্যালি বিক্রি করে দিচ্ছি। তো যদি কেউ নিতে চাও তোমাদের মধ্যে থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ভায়োলেট মাস্কের সঙ্গে একটা ব্লু মাস্কের পেয়ার, এটাও কনফার্ম পেয়ার। তোমরা এখানে যেগুলোই দেখতে পাচ্ছ সবই কিন্তু কনফার্ম আর অ্যাডাল্ট পেয়ার। এখানেও একটা ভায়োলেট মাস্কের তোমরা পেয়ার দেখতে পাচ্ছ। এছাড়াও রয়েছে আমার কাছে কিছু ককাটেল রয়েছে, যেগুলো সেলের জন্য রেডি। সবই সেমি অ্যাডাল্ট, অলমোস্ট 7 to 8 মান্থস ওল্ড। আর কিছু রয়েছে 4 to 4 মান্থস মতন বয়স যাদের। কিছু লুটিনো ককাটেল আছে, ব্ল্যাক ককাটেল আছে। তো এগুলো কিন্তু সেলের জন্য রেডি। তোমরা যদি কেউ নিতে চাও এসে কালেক্ট করতে পারো আমার থেকে। বেহালা ঠাকুরপুকুরে আমার লোকেশন। আমার বাড়ি থেকে এসে তোমাদেরকে পিক করতে হবে যদি কেউ নিতে চাও। এখানেও তোমরা কিছু লুটিনো ককাটেল দেখতে পাচ্ছ। এর মধ্যে কিছু রয়েছে 7 মান্থস, 6 to 7 মান্থস, আর কিছু রয়েছে অলমোস্ট 4 মান্থসের ককাটেল। তো এগুলো কিন্তু সেলের জন্য রেডি। কন্ডিশনস বার্ডসের খুবই ভালো। তোমরা দেখতেই পাচ্ছ, মানে তোমাদের যদি দরকার লাগে আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আসছে, তুমি কিন্তু তোমরা এসে কালেক্ট করতে পারো। এছাড়াও স্টকে এখন রয়েছে কিছু লং টেলস, কিছু গোল্ডিয়ান, বিচিনো ফ্রেঞ্চ, বিশপ ফ্রেঞ্চ, বেঙ্গলিস, কাটথ্রোট ফ্রেঞ্চ, সব রকম ফিঞ্চেসের এখন রয়েছে স্টক। তো তোমরা যদি কেউ নিতে চাও কালেক্ট করে এসে নিয়ে যেতে পারো বেহালা বার্ডস থেকে। তো দেখতে থাকো, এভাবেই পাশে থেকো। আর যাদের এগুলো লাগবে তারা এসে কিন্তু কালেক্ট করতে পারো। থ্যাংক ইউ।